শাশুড়িকে দেখলাম না তার শাশুড়ির সাথে থাকতে, ননদকেও দেখলাম না তার শ্বশুর বাড়িতে ঠিক মতো থাকতে। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখেন, এরাই আবার বাড়ির বউটা কত উদাহরণ দিয়ে জ্ঞান দিতে আসে। কথায় আছে না, খালি কলসি বাজি বেশি। শাশুড়িকে দেখলাম না তার শাশুড়ির সাথে থাকতে, ননদকেও দেখলাম না তার শ্বশুর বাড়িতে ঠিক মতো থাকতে। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখেন, এরাই আবার বাড়ির বউটা কত উদাহরণ দিয়ে জ্ঞান দিতে আসে। কথায় আছে না, খালি কলসি বাজি বেশি।